আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি কোকারিজ বাজারে। তো আজকে যে প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব এটা হচ্ছে এয়ার ফ্রায়ার। বর্তমান সময়ের খুবই প্রয়োজনীয় একটি জিনিস এয়ার ফ্রায়ার, আর এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। তো এগুলার সাইজ, প্রাইস, ডিটেলস, কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে হেল্প করবো হচ্ছে রফিক ভাই। তো রফিক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। এয়ার ফ্রায়ার ব্যাপারে আসলে সবাই তো আগে পরে ইউজ করে নাই, যেহেতু এই প্রোডাক্টগুলো মোটামুটি নতুনই আসছে। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের 6.5 লিটারের, ঠিক আছে। তো এটার ভিতরে কিন্তু আপনার রেস্টুরেন্ট যে খাবারগুলো, পিৎজা, পুডিং, চিকেন, এগুলো আপনার ফ্যাট ছাড়া যারা খেতে চান, যে তেল ছাড়া খাবেন, তাদের জন্য মূলত এয়ার ফ্রায়ার। কিন্তু ইলেকট্রিক ওভেনের মতো আপনার ব্রেক ফাংশন আছে, সব এই যে এখানে একটু দেখেন, ফাংশন আছে। আমি প্র্যাকটিক্যালি আপনাকে এখানে দেখাই দিচ্ছি। আপনাকে ফ্রেঞ্চ ফ্রাই কত মিনিট সময়, এখানে আপনার সব টাইম, টেম্পারেচার সব দেয়া আছে। আর এটা হলো টাইমারটা, 200 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত থাকবে। আর এটা হলো টাইমার, ঠিক আছে। আর এটা হলো আপনার বড় সাইজের, একটু বিগ সাইজের মধ্যে যারা চাচ্ছেন, এটা একদম বিগ সাইজের, এটা কিন্তু খুবই বড়। এটার মধ্যে একসাথে আপনার প্রায় 12-14 পিস চিকেন দিতে পারবেন। আর তারপর আস্ত মুরগি দিলে আপনি দুইটাও দিতে পারবেন একসাথে, দুইটাও দেওয়া যাবে। আর এগুলো কিন্তু 5 বছরের ফুল গ্যারান্টি থাকবে। 5 বছরের ফুল গ্যারান্টি। এর মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা রিপ্লেস করে দিব, ঠিক আছে। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে। আর এটা হলো কি আপনার 4.4 লিটারের, একটু ছোট সাইজের ভিতরে যারা চাচ্ছেন। 4.4 লিটার। হ্যাঁ, এটাও আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা হলো 4.4 লিটারেরটা, ঠিক আছে। এটার ভিতরে চাইলেও আপনারা দেখা যায় কম বেশি করে করতে পারবেন। আর গ্যারান্টি সেম থাকবে, 5 বছরেরই থাকবে। আর এখানে টাইমার দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, দুইটাই অপশনই দেওয়া আছে। আর যারা আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে নিতে চান, তাদের জন্য আমরা ব্যবস্থা রেখেছি। রফিক ভাই, এটার প্রাইসটা কত? আচ্ছা, এটার বড়টার প্রাইস হলো কি আপনার 9500 টাকা পড়বে। আর ছোটটার প্রাইস পড়বে 7500 টাকা। 7500 টাকা। আর যারা আপনারা, আর এটা গ্যারান্টি থাকবে টোটালি 5 বছরের মধ্যে আপনার যে কোনো সমস্যা হোক, আপনারা বাসায় যেয়ে আমরা সার্ভিস দিব, যে কোনো সমস্যা হোক, ঠিক আছে। তো এটা হচ্ছে কোকারিজ বাজার নিউ সুপার মার্কেট। দোকান নাম্বার হচ্ছে 428-429। মোবাইল নাম্বার হচ্ছে 018866279290। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার করা আছে। আপনারা চাইলে কেউ যদি দোকানে আসতে চান, দোকানে এসেও নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও যদি প্রোডাক্ট সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। কোনো কিছু জানা থাকলে জানতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য আমাদের এই কল নাম্বারে কল দিতে হবে। তো রফিক ভাই, আজকের এই ভিডিওর জন্য, হেল্প করার জন্য যথেষ্ট অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।